আসসালামু আলাইকুম। গ্রিতে চলছে সর্বোচ্চ ডিসকাউন্ট 25% পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের কাছে আছে হচ্ছে জেনো সিরিজের এসিটা, জেনো 3V গ্রি 2026-এর লেটেস্ট মডেল। উপরে গোল্ডেন বিটটা আছে, খুব সুন্দর এসি, প্রিমিয়াম কোয়ালিটির এসি। সাইডের লুকটাও দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে শিমো আছে, শিমো সিরিজেরটাও আছে, কসমো আছে। এটা হচ্ছে আপনাদের শিমো সিরিজের এসি। একমাত্র মির্জা ইলেকট্রনিক্সেই পাবেন 25% ডিসকাউন্টে এসিগুলো। নতুন প্রাইস হবে 81,390 টাকা। তো 25% ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে এসিগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে কসমো কসমো সিরিজের 3V মডেল। আর এটা শিমো 4V মডেল। সাইডের ভিউটা এরকম, উপর একটু বিটের মতো আছে, দেখতে খুবই সুন্দর লাগে এই এসিটা। চমৎকার এসি, এআই সার্কিট আলা, সেলফ ক্লিন ফিচার আছে, ওয়াইফাই ফিচার আছে, 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 5 বছর অল পার্টসের গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এইটা হলো কসমো, সাইডের লুকসটা এরকম। তো যারা এসিগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন 0190905808 নাম্বারে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান হাউজিং। আর দ্রুত যোগাযোগ করলে ডিসকাউন্টটা পাবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য।